হ্যালো ফ্রেন্ড, আজ এসেছি আপনাদের সামনে একটি জয় সুপার টর্চ নিয়ে। যেটি টর্চটি ভালো আছে, কিন্তু চার্জারটি কর্ডটি খারাপ চার্জারের। তো এখানে আপনাদের আমি দেখাবো চার্জারের কর্ডটি চেঞ্জ করার জন্য কি কি আপনার উপকরণ করতে হবে। তো এখানে আমি একটি কর্ড নিয়েছি। কর্ডটির হালকা করে দুটো ভাগ করে নিতে হবে। অনেক সময় কাটার দিয়ে ছিলতে গেলে তারটি কেটে যায়, এরকম করবেন না। হালকা করে তারটিকে ছিঁড়ে নিয়ে দুটো তার বের করে নেবেন। তো এখানে আমি দুটো তার বের করে নিয়েছি। এবার তারটাকে আমি হালকা করে ছিলে নেব। তো চার্জারটা আমি খুলে ফেলি। এখানে প্লাস মাইনাস দেখে আপনারা তারটি লাগাবেন। অনেক সময় লাল কালো তার থাকে না, এখানে যেমন কালো এবং ব্লু দেওয়া আছে। তো প্লাস মাইনাস দেখে ঠিকমতো লাগাতে হবে। এখানে আমি তারটি ছিলে নিয়ে প্লাস মাইনাস দেখে লাগিয়ে দিচ্ছি। বন্ধুরা, যারা নতুন দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। লাইটটি বেশ পুরানো, কিন্তু রোশনি ভালো আছে। প্রবলেম শুধু চার্জ নিচ্ছে না। এখানে আমি আপনাদের চেক করে দেখাবো চার্জটা হচ্ছে কি হচ্ছে না। এই লাইটটি চার্জ হলে লাল লাল এবং সবুজ দুরকম জ্বলবে। অনেক সময় লাল জ্বলতে থাকে, কিন্তু এই লাইটটি একটু অন্য ধরনের। লালটি জ্বলবে বারবার, আপনি লক্ষ্য করুন ভালো করে। চার্জারের লালটি জ্বলছে, লাল এবং সবুজ। তো বন্ধুরা, এখানে চার্জার কর্ডটি ঠিক হয়ে গেছে। যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ, বাই।